সিয়াম টিভি দিন ইসলাম প্রচারের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. مولانا أمرا সবাই গোনাগার গো নবীজি আপনায় দেখলাম না সেই কারণে রোজ হাশরে আমাদের কে ভুলেন না। আল্লাহুম্মা সাল্লি سبحان الله والحمد لله لا إله إلا الله. سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله والحمد لله لا إله إلا الله. سبحان الله والحمد لله لا إله إلا الله.
শাহান হৃদয় নবীর জন্য কান্দনা আহা রে পা শাহান হৃদয় নবীর জন্য কান্দনা আইরে তো মছাড়া দয়াল নবী বেহেস্তে যাবে না তো মছাড়া দয়াল নবী বেহেস্তে যাবে না সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله سبحان الله والحمد لله دهيا لله دهيا قارا نصيب قارا مدينة دهيا لله دهيا قارا نصيب قارا মদিনা আমার নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও নাই আমার নূর নবীকে কবর দেশে নিও না সুবহানাল্লাহ والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله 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 لا إله إلا هو الله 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 لا إله কৌসার রো মালিক আপনি বাদশাহ জাহান রোজ হাশর উম্মতের নবী কৌসার করবেন দান নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্দার শাফাত করেন রোজ হাশর উম্মত করবেন পার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা মওতের তুফান আসবে যখন নবী গো আমার মওতের তুফান আসবে যখন নবী গো আমার দয়া করে দেখাই দিয়েন চেহারায় আনোয়ার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইয়াসিন তাহা কামিনি ওয়ালা কোরআন কি তাফসীর ইয়াসিন তাহা কামিনি ওয়ালা কোরআন কি তাফসীর হাজির নাজির শাহিদ কাসিম আয়া সিরাজ মনির নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ জান্নাত সে বেহতর মদিনা দিল মেহ এহি তামন্না হো কেহসে মদিনা জানা বেঠো হে দিলে দিওয়ানা ইয়া নবী সালাম আলাইকা
السلام عليك صلوات الله سيدي يا رسول الله ويا حبيب الله جتے جدی پرتا مدینہ بولیتا مونر بیدونا چومیتا اپنا ری رو جا شیطلو ہوئی تو کولی جا یا نبی سلام علیکہ یا رسول سلام علیکہ یا حبیب سلام علیکہ صلوات اللہ ہم یہاں صفوں مدینے سے سنے مصطفیٰ کی سامات پہلا لاکھوں سلام مصطفیٰ جان رحمت پہلا لاکھوں سلام شمع بج میں ہدایت پہ شب اسرا کی دلہا پہ روشن درود گولے باغے رسالت پہ لاکھوں سلام مصطفیٰ جان رحمت پہ شمع بج میں ہدایت پہ امتی امتی لپ جا ری رہا نج بردان امت پہ لاکھوں سلام مصطفیٰ جان رحمت پہلا خوصلام شمع بج میں ہدایت پہلا سیدہ فاطمہ زوجائی مر تو جائیان خاتون جنات پہلا خوصلام مصطفیٰ جان رحمت پہلا شمع بج میں ہدایت پہلا سید شہداء شہداء کربلا شاہد شاہ شہادت پہ لاکھوں سلام مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام شمع بج میں غوثِ اعظم امام التقا والنقا غوثِ اعظم امام التقا والنقا جلوائی شان قدرات پہلا
লেখো সালাম মুস্তফা জানে রহমত পে সালাম শামে বজমে হেদায়েত পে আজ মেরি সন্দেরি খাজা গরিব নেওয়াজ খাজাই কাজে গান রাজা এ হিন্দুস্তান সি মুঈনুদ্দিন মিল্লাত পেলা খো সালাম মুস্তফা জানে রহমত পে লাম শামে বজমে হেদায়েত পে খাজাই খাজে গান রাজা এ হিন্দুস্তান খাজাই খাজে গান খাজা বা হামুদ্দিন আবার মুজাদ্দিদ আল ফসানি পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শামে বজমে হেদায়েত পে জিনকে হর হর আদা সুন্নতে মুস্তফা এসে পীরে তরিকত পেলা খো সালাম মুস্তফা জানে রহমত পে লাম শামে বজমে হেদায়েত পে দাল দি কলবো মে আজমত মুস্তফা হিকমত আলা হযরত পে লাখো মুস্তফা জানে রহমত পে লাম শামে বজমে হেদায়েত পে সৈয়দি মুর্শিদি আল্লামা খাজা আহমদ শাহ মুর্শিদি হযরত কিবলা খাজা আবু তাহের ইমামে আহলে সুন্নাত বেলা খো সালাম মুস্তফা জানে রহমত বেলা খো সালাম শামে বজমে হে আমারে উস্তাদ মা বাপাওয়ার ভাইও বহিন মেরে উস্তাদ মা বাপাওয়ার ভাইও বহিন আহলে বুলদো আশিরত পেলা খো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শামে বজমে হেদায়েত পে ইয়া ইলাহি সদকায়ে আলে রাসূল ইয়া সালামি আজিজানা হো কবুল মদিনে কি চার হাজারো সালাম মদিনে কি চার
लाखों सलाम मदीने की चांद, करोड़ों सलाम मदीने की चांद, बेहद सलाम बलगल उला बिकमालिही, कशफत दुजा भी जमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही, सल्लिमु या कबबत, सल्लु अला सदरी नमी मुस्तफा मा जा इल्ला रहमतल लिल आलमीन। अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या शफीअल मुज़निबीन, अस्सलातु वस्सलाम अलैका या रहमतल लिल आलमीन। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाह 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 अल्लाह। तू यामार डक रहे बंदा, तू यामार डाक, अल्लाह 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 अल्लाह। तू यामार डक रहे बंदा, तू यामार डाक, अल्लाह अल्लाह। डाकर मातो डकते परले, डाकर मातो डकते परले, गुना पापी माफ। तू या मारे डकरे बंदा, तू या मारे डाक, अल्लाह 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 अल्लाह। मदीना गोलामी आमाए दे ओ मुर्शिद मोरे, मदीनार गोलामी आमाए दे, अल्लाह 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 अल्लाह। मदीनार गोलामी आमाए दे ओ मुर्शिद मोरे, मदीनार गोलामी आमाए दे, अल्लाह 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 अल्लाह। सोना चांदी रूपा चाइना चरण धूलि है कामनायो, अल्लाह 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 अल्लाह। सोना चांदी रूपा चाइना चरण धूलि है कामनायो, मदीनारी बिशाया माए दे ओ मुर्शिद मोरे, मदीनार गोलामी आमाए दे, अल्लाह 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 अल्लाह। नबी जीरो आशिक जारा, नबीर दीदार पाइबे तारा, नबी जीरो आशिक जारा, नबीर दीदार पाइबे तारा, ओई मदीनार मेहमान होइबो ओयो मुर्शिद मोरे, मदीनार गोलामी आमाए दे, अल्लाह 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 अल्लाह।
আল্লাহ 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 তুই রে তুই আওয়ালয়া খেরে মোলা তুই রে তুই আল্লাহ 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 তুই রে তুই আওয়ালয়া খেরে মোলা তুই রে তুই আল্লাহ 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 জলেতে ডোবাইয়া জগৎ কেয়ামত খালি মওলা কেয়ামত খালি জলেতে ডোবাইয়া জগৎ কেয়ামত খালি মওলা কেয়ামত খালি আল্লাহ আল্লাহ মাওলা তুই রে তুই আওয়ালয়া খেরে মাওলা তুই রে তুই আল্লাহ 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 নমরুদ আগুনে ফেললো ইব্রাহিম নবীর আল্লাহ ইব্রাহিম নবীর আল্লাহ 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 নমরুদ আগুনে ফেললো ইব্রাহিম নবীর আল্লাহ ইব্রাহিম নবীর আগুন হইল ফুল বাগিচা আগুন হইল ফুল বাগিচা বাঁচাইলি তারে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই আওয়ালয়া খেরে মাওলা তুই রে তুই আল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে পড়ি আলহামদুলিল্লাহ আশা করি সবার কাছে তাবারক পৌঁছে গেছে আর এখন সংকটময় মুহূর্ত অনেকের নাম লিখছে আমরা বিশেষ দিনে কারো নাম পড়ি না কারণ মুসল্লিরা আপনারা সবাই সর্বসাধারণ সার্বিক সহায়তা করার কারণে আমাদের অনুষ্ঠানগুলি পড়ে ওঠা সম্ভব হয় যার কারণে আমরা পার্সোনালি কারো নাম নেই না সবার জন্য দোয়া রইল আল্লাহ তাআলা সকলের পক্ষ থেকে সকলের মনের আরজি অনুযায়ী দোয়া কবুল করেন বলে আমিন শেষে আমরা একটু জিকির আজকার করলাম খারাপ হয়েছে না কষ্ট পাইছেন একটু সময় লাগছে লাগলেও আল্লাহর কিছুক্ষণ স্মরণ করলাম যদি আজকের রাতটা জীবনের শেষ রাত হয় যদি আজকের রাতটা জীবনের শেষ রাত হয় তাইলে অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো আল্লাহ জীবনের শেষ রাত নবীর মেরাজের রাত ছিল ওই রাত তোমার জিকির কইরা তারপরে কবরে আইছি এটা বলতে পারো বাড়ি ঘরে যারা আছে ওনাদের জন্য দোয়া করি ওনারাও মসজিদ মুখী হোক দেখেন করোনা ভাইরাসটা গলায় শুরু হয় তারপরে ফুসফুসে যায় গলায় কেন কারণ আমরা দুরুদ সালাম পড়া বন্ধ করে দিছি আল্লাহর জিকির করা বন্ধ করে দিছি আল্লাহর ইবাদত করা বন্ধ করে দিছি যেই জবানে কোরআন তেলাওয়াত হইতো তাও বন্ধ এই জন্য আল্লাহ আমার এমন জায়গা দিছে যে এটা যখন আমার কোনো কামেই লাগতো না তাহলে তোর এটা থেকে শুরু করুম এমন জায়গা দিমু জিন্দগি শেষ
আমরা বাড়ি ঘরে যেন কোরআন তেলাওয়াত করি, বাড়ি ঘরে পরিবারের লোকদেরকে বাধ্যতামূলক করে দিবেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর, বেশি না পারলেও অন্তত এক পৃষ্ঠা করে পাঁচ পৃষ্ঠা কোরআন শরীফ যেন পড়ে। একদিনে যদি পাঁচ পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে তাহলে চার দিনে এক পারা পড়তে পারবে। সুবহানাল্লাহ, কেন চার দিনে যদি এক পারা হয়, চার তিরিশ একশো বিশ, অর্থাৎ চার মাসে এক খতম, বছরে তিন খতম কোরআন শরীফ পড়তে পারবে। সুবহানাল্লাহ, এটা বাড়িতে বলে দিবেন। আর একটা জিনিস হলো গভর্নমেন্টের হুকুম অনুযায়ী প্রশাসনিক নিয়ম অনুসারে যেহেতু অনেক মুসলমান এক জায়গায় জমায়েত হওয়ার এখন কোনো সিস্টেম নাই, হতে পারে না, কিন্তু বাংলাদেশে করোনা নামক যে মহামারী এসেছে, এই মহামারীর জন্য আমাদের সাধারণ মুসলমানদের একত্রিত হয়ে খতমে খাজেগান শরীফ কিংবা খতমে শেফা শরীফ পড়া দরকার, ঠিক না? আগেকার সময় ডায়রিয়া কলেরা হইলে গ্রামের সব মানুষ এক জায়গায় হয়ে খতমে শেফা পড়তো, শেফা খতম পড়তো। এখন আমাদের পড়া দরকার। আল্লাহ তাআলা আমাদের এই নিয়ত কবুল করে বলি আমিন। আপনাদের সবার প্রতি আন্তরিক মহব্বত সহকারে আল্লাহর কাছে আজকে মেরাজের রাতে আমরা দোয়া করি, আল্লাহ আমরা মেরাজের রাতে ইবাদত করলাম, খতমে শেফা শরীফের জন্য নিয়ত করছি, আল্লাহ তবু আপনি দয়া করে আমার এই দেশকে, এই দেশের মানুষকে দুর্যোগ থেকে, বিপদ থেকে আল্লাহ এই করোনা নামক ভাইরাস থেকে হেফাজত করে। আল্লাহ আমাদের পরিবারের সদস্যদেরকে অকাল মৃত্যু না দিয়া আল্লাহ তাদেরকে সুস্থ স্বাভাবিক হায়াত তাইয়্যিবা দান করেন বলি আমিন। সবার জন্য দোয়া করবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল কবুল করেন বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটা কথা, আপনারা মেরাজ উপলক্ষে যে হাদিয়া দিয়েছেন, যে যতটুকু দান করেছেন, আমাদের ওটার মোট অ্যামাউন্ট কত হইছে এখন? আমাদেরকে আপনারা মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের জন্য যে অনুদানটা দিয়েছিলেন, আমরা ওখান থেকেই আজকে আপনাদের জন্য তাবারুকের আঞ্জাম দিয়েছি, যেটুকু করেছি মনে কষ্ট নেবেন না। আট হাজার দুশো টাকা খরচ করছি, আট হাজার দুশো টাকা খরচ করে আজকে আপনাদের জন্য আমরা একটা তাবারুকের আঞ্জাম দিয়েছি। বাকি ব্যালেন্সটা আমাদের কাছে আছে, জমা আছে, চিন্তা করবেন না। আমরা রমজানের আগে যদি একদিনের জন্য সুযোগ হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে মাহফিলটা করে ফেলবো, আর যদি রমজানের আগে সুযোগ না হয় রমজানের পরে হইলেও করবো, কিন্তু ইনশাল্লাহ মাহফিল করবো, নিশ্চিন্ত থাকেন। আমরা দুই হাজার বিশ সালেই মাহফিল করবো, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন যদি বলি আমিন। আর সকলে সকলের জন্য দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা وشعبان وبلغنا رمضان اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا اللهم رب ارحمهما كما ربياني صغيرا পরওয়ারদিগার আলম হে আল্লাহ পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত ইয়া রাব্বুল আলামিন এই রাত্রকে কেন্দ্র করে আমরা গুনাহগারের আমার নূর নবীজির মেরাজকে উপলক্ষ করে আমরা যা কিছু ইবাদত বন্দিগি করেছি আল্লাহ আমাদের সমস্ত ইবাদত বন্দিগি গুলি আপনার শাহেনশাহি দরবারে কবুল করে নে। পরওয়ারদিগারে আলম হায় আল্লাহ এই সমস্ত আমল গুলার খাতিরে যে সওয়াব পাওয়া যাবে, কোটি কোটি গুণে সওয়াব গুণী বাড়ায়া সর্বপ্রথম আমার নূর নবীজির নূরানি কদম মোবারকে সোনার মদিনা তৈয়বায় কবুল করে নে। তামাম পৃথিবীর জমিনের নিচে
হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুনাজাত পর্যন্ত যত ঈমানদার মুসলমান নর নারী কবরবাসী হয়ে গেছেন আল্লাহ সমস্ত ঈমানদার মুসলমানগণের কবরে সওয়াব উনি কবুল করে নেন রব্বুল আলামিন খাস করে যার মা নাই আল্লাহ যার বাবা নাই আল্লাহ তার মা বাবার কবরে সওয়াব উনি কবুল করে নেন আল্লাহ যার মা জমিন থেকে বিদায় নিয়েছেন তার মায়ের কবর জান্নাতের টুকরা বানায় দে প্রাণের মা আমি তোমায় ভুলতে পারি না প্রাণের মাগো আমি তোমায় ভুলতে পারি আল্লাহ আমাদের মায়ের কবর বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ আমাদের মা বাবাদের জিন্দগির গুনাগুলি মাফ করে দাও আল্লাহ আমাদের মা বাবাদের কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাদের জিন্দা মা বাবাদেরকে হায়াত তাইয়্যিবা দান করে দে আল্লাহ আমাদের জিন্দা মা বাবাদের রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ আমাদের মা বাবাদের খেদমত করে তাদেরকে খুশি রাখার তৌফিক দান করে দে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে তুমি যদি মাফানা করো আল্লাহ বান্দারে বল তোমার বান্দার কি উপায় হবে বল তো আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া কেমনে দিবা সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে আমার নূর নবীর মেরাজ নবীর রাতের খাতিরে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ একদিকে নবীর মেরাজ নবীর রাত আরেকদিকে রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবারের রাত আমার নূর নবীর মিলাদ নবীর রাত আল্লাহ এই রাতের খাতিরে মুনাজাতের খাতিরে আমার নূর নবীর খাতিরে আউলিয়া কেরামের খাতিরে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ এই সোনার বাংলাদেশকে করুণা নামক ভাইরাস থেকে হেফাজত করে আল্লাহ আমার এই সোনার বাংলাদেশ শাহজালাল বাবার বাংলাদেশের আল্লাহ পঙ্গপালের আক্রমণ থেকে হেফাজত করে
হে ওলি আল্লাহর বাংলাদেশ আর গাউস কুতুবের বাংলাদেশ ওলি আল্লাহর বাংলাদেশ আর গাউস কুতুবের বাংলাদেশ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ আল্লাহ ওলি আল্লাহর বাংলাদেশকে পঙ্গপালের আক্রমণ থেকে হেফাজত করে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমার এই বাংলাদেশের প্রত্যেকটা সুন্নি মুসলমানকে আপনি হেফাজত করেন তাদের ইমানকে আল্লাহ তাজা করে দেন নবীর প্রেমের নূর অন্তরে জ্বালাইয়া দেন আল্লাহ সুন্নিদেরকে ইমানি আমলি জিন্দিগি নসিব করে দেন আল্লাহ যারা নজদি ট্যাবলেট খেয়ে আমার নূর নবীর ইজ্জতে আঘাত করে আল্লাহ দয়া করে তাদেরকে হেদায়েত দান করে দেন আল্লাহ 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 ইয়া রাব্বাল আলামিন সকলের মনের আশা পুরো করে দেন যে যে নিয়তে হাত বাড়াইছে আল্লাহ নিয়ত পুরো করে দেন আল্লাহ মেরাজ নবী মাহফিলের জন্য দূর দূরান্ত থেকে সহকারে অনেক মুসল্লিরা দান সদকা করেছেন আল্লাহ সকলে দান সদকা কবুল করে নেন আল্লাহ সকলে দান সদকা কবুল করে নেন আল্লাহ সকলে দান সদকা কবুল করে নেন আল্লাহ প্রত্যেকের মনে আশা পুরো করে দেন আল্লাহ ধন দিস জহনরে দিস আল্লাহ কইরা নিও না নূর নবী জিরে না দেখায়া মরণ দিও না আল্লাহ আমার নবীর দিদার না দেখাইয়া কাউরে কবরে নিও না নবীর দিদার আমাদের নসিব করে দেন নবীর দিদার আমাদেরকে নসিব করে দেন নবীর দিদার আমাদেরকে নসিব করে দেন আল্লাহ যারা ব্যবসা করেন খায়র বরকত দান করে দেন যারা চাকরি করেন পদোন্নতি দান করে দেন আল্লাহ যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন বাংলাদেশ থেকে রিজিকের অভাব আল্লাহ উঠাইয়া নেন রিজিকের স্বয়ং সম্পূর্ণতা বাংলাদেশে আল্লাহ দান করে দেন আল্লাহ মসজিদে নববী শরীফ সহ আল্লাহ মসজিদে হারাম শরীফ সহ সৌদি আরবে আল্লাহ আপনার ঘরগুলোতে নামাজ বন্ধ হয়ে গেছে আজান বন্ধ হয়ে গেছে আল্লাহ দয়া করে আপনি আজাব উঠাইয়া নিয়া তমাম পৃথিবী রন্ধ্রে রন্ধ্রে আবার আল্লাহ আকবরের ধ্বনিতে মুখরিত করে দেয় রব্বুল আলামিন মুসলমানের প্রাণ কেন্দ্র ওই বাইতুল্লাহ শরীফ মুসলমান এখন সেখানে যায় হজ করতে পারে না আল্লাহ উমরা বন্ধ করে দিয়েছে বড় হজ কি করে জানি না আল্লাহ আপনার বান্দাদেরকে আপনার সান্নিধ্য থেকে মাহরুম করিয়েন না আল্লাহ আপনার বান্দাদেরকে আপনার সান্নিধ্য থেকে মাহরুম করিয়েন না আমার নূর নবীর পাগল উম্মত গুলারে নবীর দরবারে যাওয়া বন্ধ করে দিয়েন আল্লাহ আমাদের বাড়ি বাংলাদেশ আমাদের বাড়ি মদিনায় না যদি মদিনায় আমাদের বাড়ি হইতো আমার দয়াল নবীর রওজা মুবারক দেখে দেখে জীবন কাটাইয়া দিত নবী মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি সকাল বিকাল রোজায় গিয়ে আসতাম জিয়ারত করি সকাল বিকাল রোজায়
আসতাম জিয়ারত করি, তোমায় সালাম দিতাম গো, রওজা খান চুমিতাম গো, তোমায় সালাম দিতাম গো, রওজা খান চুমিতাম গো, তোমার রওজা চুমে চুমে মনের স্বাদ মিটাইতাম গো, ও মায়ার নবী গো, কেমনে তোমায় পাব গো, মায়ার নবী গো, কেমনে তোমায় পাব গো, স্বপন এসে দাও না বলে কোন পথে চলিব, নবী স্বপন এসে দাও না কোন পথে চলিব, আল্লাহ মান্নবীর দিদার আমাদের নসিব করে দে, আল্লাহ মান্নবীর দিদার আমাদেরকে নসিব করে দে, পর্দানালের মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ তাদের মুনাজাত গুনি কবুল করে নেন, প্রবাস থেকে আমার অনেক ভাইয়েরা হাত বাড়িয়েছেন আল্লাহ তাদের মুনাজাত গুনি কবুল করে নেন, অনেক ভাইয়েরা প্রবাসে আটকা পড়েছে দেশে আসতে পারতেছেন আল্লাহ তাদেরকে সুষ্ঠু ভাবে সুন্দর ভাবে দেশে আসার ব্যবস্থা করে দেন, হায় আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন সুস্থতা দান করে দেন, অনেকে বিপদে আছেন দোয়া চেয়েছেন বিপদ থেকে হেফাজত করেন, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা গুনি পুরা করে দেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, সাহিল ইয়া ইলাহি আলাইনা কুল্ল শাবিব বি হুরমাতি সাইয়্যিদিল আবরার ওয়াজআল আখিরু কালিমাতুনা তাইয়্যিবাতান ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।